Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা করব এই ডক্টর সেটটা আনবক্সিং। ঠিক আছে, এটা কিন্তু ময়ূরের দিদুরা দাদু দিয়েছে। ময়ূর যেহেতু বেনারস গেছিল, তো ওখানে গিয়ে বায়না করছিল, ওই জন্য ওখান থেকে কিন্তু এই ডক্টর সেটটা ও দিদুনার দাদু ওকে কিনে দিয়েছিল। তো তোমাদের সামনে আজকে এই ডক্টর সেটটা ময়ূর আনবক্সিং করবে। তো চলো দেখে নাও এর মধ্যে কি কি আছে। চলো ময়ূর, এটা ওপেন করো। তুমি পারবে না? আমি করে দেবো। আচ্ছা, আমি কাঁচি দিয়ে খুলে দেবো। ঠিক আছে, একটা কাঁচি দিয়ে আমি কেটে দিচ্ছি তোমাকে। দেখো তো প্রথমে কি আছে, এটা কি বেরোচ্ছে, এটা কি দেখি তো, বলতে পারো নাকি? এই যে এটা কি বলো তো? এটা দেখাও, দেখাও ফ্রেন্ডদের দেখাও, ঠিক করে দেখাও। এই যে প্রথমে একটা খাট বেরিয়েছে, এটা হচ্ছে বেড। তারপরে এটা কি, এটা কি বলো? এটা হচ্ছে স্টেথোস্কোপ। এটা এই যে এরকম করে রাখতে হয়। আর এটা কি, এটা কি বলো তো? না, এটা হচ্ছে, এটা কি বুঝতে পারছি না। এটা মনে হয় প্রেসার মাপার জন্য ওইটা রয়েছে। তারপরে এটা এই যে এটা একটা রয়েছে ডক্টর সেটের মধ্যে, এর নাম কিছু লেখা নেই এতে। তারপরে কি রয়েছে দেখাও। ও, এটা রয়েছে। এরপরে এটা রয়েছে, এটা হচ্ছে এক্সরে। এতে লেখা রয়েছে এক্সরে রিপোর্ট, মানে এটাতে হয়তো এক্সরে করে রিপোর্ট দেখে এটা। তারপরে এই যে এটা রয়েছে, এটা হচ্ছে থার্মোমিটার। এটা কিন্তু এইভাবে চেক করে, জ্বর চেক করে। আমি একটু জ্বর চেক করি তোমার। বাবা 103 জ্বর। তারপরে এটা কি রয়েছে? যা, কাইচিটা তো খুব ভেঙে গেল। দেখি দেখি দেখি, যা খোলার আগে তো ভেঙে গেল। তো এই যে তারপরে এর মধ্যে একটা রয়েছে কাইচি, যেটা ময়ূর এখনই খোলার আগে ভেঙে ফেলেছে। এই যে তারপরে কি আছে দেখাও। তারপরে আছে এই যে একটা ইনজেকশন আছে। তারপরে কি আছে? তারপরে অ্যাম্বুলেন্স। তারপরে আছে একটা অ্যাম্বুলেন্স, এই যে। আর এরপরে এই যে এটা রয়েছে। আর তারপরে এই যে রয়েছে একটা ট্রে রয়েছে, যেটার মধ্যে কাইচি টাইচি রাখে। আর রয়েছে এই যে একটা অক্সিজেনের সিলিন্ডার। আর কি? ও দেখি, ও আর এই দুটো ওষুধ বানিয়ে দিয়েছে আর দিদুন তোকে, যেহেতু ডক্টর সেট দিয়েছে কিনে, তো ওষুধ কি হবে তার জন্য এই যে একটার মধ্যে যে পাউডার দিয়েছে, আর এই যে একটার মধ্যে জলের মধ্যে কিছু একটা গুলিয়ে দিয়ে দিয়েছে। তো এ নাও বন্ধুরা, সব খোলা হয়ে গেছে। এখন আমরা মাম্মামকে ট্রিটমেন্ট করব। তো ময়ূর এখন মাম্মামকে ট্রিটমেন্ট করবে, তাই তো? মাম্মাম এখন তাহলে হবে রুগী আর ময়ূর হবে ডাক্তার, তাই তো? ঠিক আছে, চলো তাহলে। আপনার কি আছে? হ্যাঁ ডাক্তার বাবু, আমার না খুব শরীর খারাপ। কি হয়েছে? আমার না পেটটার মধ্যে খুব ব্যথা হচ্ছে, আমার খুব ভীষণ ব্যথা। এই ওষুধটা খেয়ে নাও। ওষুধ খেলে কমে যাবে? না, ও, আপনি আমাকে একটু দেখবেন না? দেখবো, দাঁড়া। ওষুধটা খেয়ে নাও। আমি আগে ওষুধটা খাবো। ও আচ্ছা, ওষুধটা ভালো তো? হ্যাঁ, খেলেই কমে যাবে? হ্যাঁ, ওষুধটা দিলাম, ওষুধটা দেখে খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, ওষুধটা খেয়ে নিই। কি তেতো ওষুধটা।
এটা তেতো? হ্যাঁ তেতো তো। মানে এটা মানে এইটা ডাক্তারবাবু আমার প্রেশারটা একটু চেক আপ করে দিন তো ডাক্তারবাবু, দেখুন তো আমার প্রেশারটা ঠিক আছে নাকি। আচ্ছা ও মানে কত আমার প্রেশার? 80। 80? দেখি লো না হাই? লো। ও ঠিক আছে, ইঞ্জেকশন কিন্তু আমার তো তাও তো কমছে না পেটে ব্যথা ডাক্তারবাবু। ঠিক আছে দাঁড়া। ঠিক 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 দাঁড়াও। হয়েছে। কি আছে আমার পেটে? কিছু হয়নি। কিছু হয়নি তো, পেটে ব্যথা করছে কেন? ভাজা পুরি খেয়েছো? ভাজা তো খেয়েছিলাম, অল্প অল্প একটু একটু খেয়েছিলাম। একটু খাবে না? আচ্ছা একদম খাবো না? না, ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশন দিতে হবে? না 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 না, আমি দেবো না, ইঞ্জেকশন দেবো না আমি। না দিতেই হবে, দিতেই হবে। না না আমি দেবো না ইঞ্জেকশন, ওরে বাবা রে। উম, আহ! বাবা কি লাগলো। এবার কমে যাবে তো আমার পেটে ব্যথা? ও না, এখন কমবে না? না এই ওষুধগুলো রাখতে হবে। ও এই ওষুধগুলো রাখতে হবে? হুম। আচ্ছা এটা কখন খাবো আমি? এটা রাত এই একটা খাবার রাত্রিবেলা আর দুপুরবেলা, এই একটা খাবার রাত্রি আর সকাল। আচ্ছা এটা দুপুরবেলা, এটা রাত্রিবেলা, সকালবেলা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি ডাক্তারবাবু। হ্যাঁ না এখনো এখনো হয়নি। হয়নি? না এখন আবার কি হবে? কেটে গেল, কি? হচ্ছে না কেন? এই মা ডাক্তারবাবুর কাইতে নিয়ে গেছে তো। এই মা যা, ডাক্তারবাবু তো আজকের ভিডিও এখানেই শেষ, বাই বাই। লাইক করে সাবস্ক্রাইব করে দাও।